একদম মানে ঠ্যাং ফালাইলে মনে হয় কি রক্তটা ছিঁড়ে যায় এরকম ভাব আর কি, খুব টান লাগে। হাইটে যে 10-20 হাত জায়গা যাওয়া আসা এরকম আমি পারতাম না, সে কষ্ট আর বলার উপায় নাই, মানে আমি একদম হাঁটতেই পারতাম না। খুব উন্নতি হয়েছে, প্রায় 100% আমি আরাম পাইয়া গেলাম। বাড়ি কই? বাড়ি ডিস্ট্রিক্ট চিরাং, বাসুগাঁও, পালপাড়া। হেল্ল' ফ্ৰেণ্ডছ, আপোনালোককো যদি স্পণ্ডাইলাইটিছ, বেক পেইন বা স্লিপ ডিস্ক নামৰ প্ৰব্লেম আছে তেনেহ'লে এই ভিডিঅ'টো লাষ্টৰলৈকে চাব লাগিব। নমস্কাৰ, নমস্কার, কি নাম আপোনাৰ? আমার নাম নেপাল পাল। নেপাল পাল। পাল। অ'কে, চিৰাঙৰ পৰা আহিছে আপুনি? হ্যাঁ, চিরাঙের পৰা আহিছে। ইয়াতে আপুনি আহিলে হ্যাঁ, কি কাৰণত, কি অসুবিধা লৈ আহিলে আপুনি? আমার ঠ্যাঙের বিষ, খোঁজ কৰিব পৰা নাই, মানে 20 হাত জায়গাও মানে খোজকাঢ়ি যাব পৰা নাই, কিন্তু ইয়াত আহি মই ইমানখিনি ভাল পাইছোঁ, এতিয়া মানে খোজকাঢ়ি যাব পাৰিম আর কি। বাস লুজ বাস লুজ লুজ বাস বাস ধীরে ছাড়তে লাগবো, হ্যাঁ? বুঝ ছাড়বেন, ব্যাস। কেমন লাগে? 100 দিয়া কত ভালো যেমন লাগতেছে। 100তে এখন 100ই মনে হয়। জয়গুরু। হ্যাঁ, গুয়াহাটিতে এই যে পন্ডলাইসিসের ট্রিটমেন্টটা করে আমি ভালোই উপকার পাইলাম। হ্যাঁ, এই দাদার কাছে আসবেন। হ্যাঁ, জয় গুরু গুরু ভাই হিসেবে পরিচয় দিলাম। দাদা ভালো ট্রিটমেন্ট করলো, ভালো উপদেশ দিল। যদি এরকম ধরনের আছে তো আমাদের বাসুকা বহুতই, পারলে আসবেন, এসে এখানে অল্প পয়সার ভিতরে সুচিকিৎসা পাবেন। হ্যাঁ।